আমরা এই মুহূর্তে শিশুতে আছি। তোমরা দেখতেই পাচ্ছ চারিদিকে শুধু সাদা তুলোর মতো, পুরো চাদর, মনে হচ্ছে সাদা চাদর দিয়ে ঢাকা, পুরো বরফ আর বরফ। এই মুহূর্তে আমরা সবাই শিশুতে আছি। কেমন এক্সপিরিয়েন্স দিদি? ওরে বাবা রে, এই যে আশা তো জমে গেছে, কথা বলতে পারছে না। ওই যে মা হাঁটছে, শ্বশুর শাশুড়ি ওপরে, সবাই খুব এনজয় হচ্ছে। দেখো প্রচণ্ড ঠান্ডা, ঠান্ডাটা আসলে হাওয়া দিচ্ছে। আর এখানে না একটা করে কান বন্ধ হচ্ছে, একটা করে কান খুলছে, এরকম একটা ব্যাপার হচ্ছে ঠান্ডাতে। এই মুহূর্তে আমরা শিশুতে আছি, দেখতেই পাচ্ছ। চলো।